আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে বাজরিগার পাখি কেন ডিম নষ্ট করে? তো বাজরিগার পাখি কিন্তু সাধারণত ২ টা থেকে ৩ টা কারণ আছে যার জন্য হচ্ছে ডিম নষ্ট করে। ডিম নষ্ট করার প্রধান যে ২ টা ধরন হয়ে থাকে সেটা হলো যে আমি যদি আপনাদেরকে দেখাই এইখানে যে ডিমগুলো আছে এটা থেকে যদি আমি বলতে যাই যে ডিম নষ্ট করার কথাটা, তো ডিম নষ্ট ২ ধরনের হইতে পারে। একটা হলো যে ডিমের ভিতরে বাচ্চা নাই, যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমের ভিতরে বাচ্চা নাই তাই নষ্ট করবে। আর দ্বিতীয়ত দেখতে পারেন যে হচ্ছে ডিমের ভিতরে বাচ্চা হওয়ার পরেও মানে বাচ্চা থাকা সত্ত্বেও সেটা নষ্ট করছে। এই হাঁড়িটাতে তো অনেকগুলো বাচ্চা ছিল, এখন জানি না কয়টা বাচ্চা আছে শেষ পর্যন্ত টিকে আছে কয়টা। ৫টা দেখছিলাম লাস্ট টাইম, তো এখনো ৫টাই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, যাক ৫টা থেকে আর কাটি নাই। একটা বাচ্চা তো আমি খুঁজেই পাইনি কোথায় গেল। বাদবাকি ৫টা আছে। তো যেটা বলতেছিলাম যে ডিম কেন নষ্ট করে? তো ডিম ২ ধরনের নষ্ট করে, যেটা প্রথমেই বললাম যে একটা হচ্ছে এটার কাছে ৩ টা বাচ্চা, এটা বাচ্চা আছে। ওই যে সাইডের ডিমটা ওইটা হচ্ছে দেখা গেল যে ফার্টাইল হয়নি, এই কারণে নষ্ট হইছে। এখন দেখা যায় যে পাখি হচ্ছে হাঁড়ির ভিতরে ২ টা ডিম পাড়ার পর ডিমে তাওয়া দিচ্ছে আর হচ্ছে হাঁড়ির ভিতরে থাকতেছে, তখন দেখা গেল যে ডিম পাড়ছে, তখন মেটিং করেনি। এই কারণে দেখা গেল যে ডিম হচ্ছে আনফার্টাইল হয়ে যাইতে পারে। তো আর একটা কারণ আছে যেটা হচ্ছে যে ফার্টাইলই হয় না, যেটা ফার্টাইল না হওয়ার কারণ হলো যে সঠিকভাবে এরা যদি দেখা গেল মিটিং না করে, এদের যে খাবার-দাবার গুলা দেওয়ার কথা প্রপারলি কন্টিনিউ যদি সব খাবারগুলা যদি না দেওয়া হয়, ভিটামিন জাতীয় বা মিনারেল জাতীয় যদি খাবারগুলা সব না দেওয়া হয় তাইলে কিন্তু এদের হচ্ছে এরা সঠিকভাবে ডিম মানে মেটিং করে না। আর যেহেতু মেটিং না করলে ডিম ফার্টাইল হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রথমে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে মেটিং করতেছে কিনা আপনার পাখি। তো তারপরে যেটা হয় যে ফার্টাইল হয়েছে কিন্তু তারপরেও ডিম নষ্ট করতেছে, ডিম ভেঙে ফেলতেছে। তো সেক্ষেত্রে হয় কি যে অনেক সময় মেটিং করার আগ্রহ দেখায় মেল পাখি ফিমেল পাখি ডিম ভেঙে ফেলে, বা কলোনি হইলে দেখা গেল অন্য একটা হাড়ির পাখি যে তারপরে ওই পাখি আর একটা পাখির হাড়িতে যে হাড়ি দখল করার জন্য মারামারি করে ডিম ভেঙে ফেলে। তারপর আরেকটা যেটা হয় সেটা হলো যে ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাব হইলে পাখি কিন্তু মূলত মেরে ফেলে না। তখন কি করে, ক্যালসিয়ামের অভাব হইলে তখন হচ্ছে আপনার পাখির ওই যে ডিমটা ওইটা হচ্ছে ইরেগুলার হয়ে যায়। ইরেগুলার হয়ে গেলে পাখি কোনো সময় ইচ্ছা করে তার ডিম ভাঙে না। তখন করে কি, মানে খাওয়ার জন্য ভাঙে না। তখন কি করে ওই হচ্ছে ইরেগুলার যে ডিমগুলা হয় ওই ডিমগুলারে পাখি ফেলে দিতে যায়। যখন হাড়ির ভিতর থেকে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে হাড়ি, এই হাড়ির ভিতর থেকে ঠোঁট দিয়ে যখন ডিমটা পাখি ফেলে দিতে যায় তখন কিন্তু ওই ডিমটা যায় হচ্ছে ভেঙে, তখন কিন্তু এই পাখিগুলা ওই যে ভাঙা ডিমের খোসাতে খেয়ে ফেলে। তাই অনেকে ভাবে যে ডিম খেয়ে ফেলতেছে, এটা কিন্তু ডিম খেয়ে ফেলে না। আর একটা বিষয় যেটা হয়, ডিম মনে করেন যে পার্সে অনেকদিন হয়েছে কিন্তু ডিম ফুটতেছে না, টোটালি ডিম ফোটে না। ডিম বারবারই নষ্ট করে, ডিম ফোটেই না। তো সেই ক্ষেত্রে যেটা করণীয় আছে সেটা হলো যে আপনি আপনার যে পাখির যে ক্যালসিয়াম জাতীয় বা ভিটামিন জাতীয় যে খাবারগুলো আছে কন্টিনিউ করবেন। আর হলো গিয়ে আপনার যদি গ্রিড না খাইতে দেন সেক্ষেত্রে দেখা গেল যে ডিমের খোসা পাতলা হয়ে যে ডিম ভাঙতে পারে, এগ বাইন্ডিং হইতে পারে। তো আপনি যদি মূলত সঠিকভাবে ডিম পাড়াইতে গেলে আপনার যে কাজগুলো করতে হবে তার মধ্যে প্রধান যেটা আছে সেটা হলো যে প্রথমে আপনাকে ক্যালসিয়াম ভিটামিন খাওয়াইতে হবে, দেন দ্বিতীয়ত হচ্ছে গ্রিড খাওয়াইতে হবে, মিনারেল ব্লক খাওয়াইতে হবে, ভিটা ব্লক খাওয়াইতে হবে, এগুলা খাওয়াইতে হবে। আর দেন তারপরে হচ্ছে আপনার পাখিকে ব্রিডে দিতে হবে, তাইলে দেখবেন আপনার পাখির ডিম ফার্টাইল হবে। তো আশা করি আসলে গোছাইয়ে একদম শেষ পর্যন্ত কথাগুলো গোছাই পরপর বলতে পারিনি, কারণ যেহেতু আমি কোনো স্ক্রিপ্ট লিখে নিয়ে করি না, সেক্ষেত্রে একটু আগে পরে গড়মিল হয়ে যাইতে পারে, একটা কথা দুইবার হইতে পারে। তো সেটা ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাতে ভালোভাবে পাখি ব্রিড করে এরকম ভালো রেজাল্ট হয় তার জন্য সবসময় ভিটামিন জাতীয় খাবারগুলো খাওয়াবেন, তাইলে কিন্তু ডিম নষ্ট করবেন। আপনারা দেখলে দেখতে পাবেন সব হাঁড়িতেই কিন্তু বাচ্চা ফুটাইছে। এটাও বাচ্চা, ওইটা দেখালাম, ওটাও বাচ্চা, এটাই তো দেখালাম যে হচ্ছে এটাও বাচ্চা ফুটছে দেখলেন, এর ভিতরেও বাচ্চা ফুটতেছে দেখেন, এর ভিতরেও বাচ্চা ফুটতেছে। তো সবগুলাই আশা করা যায় যে টুকটাক বাচ্চাই আছে। তো এই হলো মোটামুটি আপডেট অবস্থা। আর এই সাইডে যে পাখিগুলো আছে আমি একটা জিনিস আপনাদের দেখাই। আজকে যেটা করছি এটা গুরুত্বপূর্ণ জিনিস ডায়মন্ড ডাবের ক্ষেত্রে।
আগের দিন দেখাচ্ছিলাম যে এদের যে একটা বাচ্চা, এই যে এই সাইডের বাচ্চাটা বড় হয়ে গেছে, এই বাচ্চাটা কিন্তু এরা খাওয়াচ্ছিল না, এদের কাছে দিছিলাম। তো এদের এইখানে দুইটা বাচ্চা ছিল, আমি করছি কি, একটা বাচ্চা খাওয়াচ্ছিল না, সেই বাচ্চাটারেও আমি আবার এদের কাছে দিছি। তো এই বাচ্চাটারেও কিন্তু এরা অনেক ভালোভাবে খাওয়াইছে, বুঝছেন। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটারে অনেক ভালোভাবে খাওয়াইছে। সে আবার দেখতে চলে আসে, সে খোঁজে থাকে যে কখন হাড়ি থেকে ডিম বের করব, আর সেটা হচ্ছে ধরবে। তো এইটারে অনেক ভালো খাওয়াইছে, এদের আবার মা বাবার কাছে দিয়ে দিই তাইলে। তো এইভাবে একটু খেয়াল রাখবেন যে কোনটারে খাওয়াচ্ছে না। ডায়মন্ড ডাব মানে ঘুঘু পাখির ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে এরা কিন্তু বাচ্চা এই যে মানে কি উড়া ফল হয়ে যাওয়ার মতন হয়ে গেলে বা খাওয়ার মতন হয়ে গেলে, তখন কিন্তু এরা ওই বাচ্চাগুলারে সঠিকভাবে খাওয়াইতে চায় না। এই একটা সমস্যা কিন্তু হয় এদের। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন যে যেন না খেয়ে পাখির বাচ্চাগুলো মারা না যায়, এই বিষয়ে একটু লক্ষ্য রাখবেন আপনারা। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার পাখিগুলোর যত্ন নেবেন।